কথাকার ও গীতিকার শ্রী হিমাংশু দত্ত জন্মগ্রহণ করেন 1908 সালে বাংলাদেশের কুমিল্লা জেলায়, আর তার মৃত্যু হয় 1944 সালে কলকাতায়। এই স্বল্প সময়ে নিজের অভিনব লেখনী ও সুরের জাদুতে বাংলা সঙ্গীত জগতে তার আসন প্রতিষ্ঠিত করতে তিনি সক্ষম হন। ওই সময়কালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, অতুল প্রসাদের মতো শিল্পীরা বিরাজমান হওয়া সত্ত্বেও হিমাংশু দত্ত তার প্রতিভার জোরে তার স্বকীয়তার পরিচয় দেন। আমাদের পরবর্তী নিবেদন হিমাংশু দত্তের গান। বনে রোজা মেলে ফিরে আয়।